এবার নিজেই করা যাবে করোনা পরীক্ষা। আগামী সপ্তাহে বাজারে আসতে চলেছে সেলফ টেস্টিং কোভিড কিট। ওষুধের দোকানেই মিলবে করোনা পরীক্ষার এই কিট, যার দাম পড়বে 250 টাকা, জানালেন আইসিএমআর এর ডিজি বলরাম ভার্গব। মোবাইলে নির্দিষ্ট অ্যাপ ডাউনলোড করার পর করতে হবে রেজিস্ট্রেশন, এরপর পরীক্ষা করে তথ্য আপলোড করতে হবে অ্যাপে, আইসিএমআর এর ডেটাবেসে চলে যাবে সেই তথ্য। এ নিয়ে ঠিক কি জানানো হলো আইসিএমআর এর তরফে দেখব। হোম টেস্টিং আইল এক্সপ্লেইন, স্টেপ ওয়ান ইজ ইউ বাই দ্য টেস্ট ফ্রম আ কেমিস্ট শপ, ইউ বাই দ্য টেস্ট কিট। স্টেপ টু, ইউ ডাউনলোড দ্য মোবাইল অ্যাপ, ইউ রেজিস্টার অ্যান্ড ইউ রিড দ্য ইউজার ম্যানুয়াল। স্টেপ থ্রি, ইউ কন্ডাক্ট দ্য টেস্ট ইউর সেলফ, অ্যান্ড স্টেপ ফোর, ইউ ক্লিক দ্য মোবাইল ইমেজ অ্যান্ড আপলোড, অ্যান্ড দ্য মোবাইল ফোন উইল গিভ দ্য টেস্ট রিজাল্ট। This ensures patient confidentiality. Data is stored in a secure server and it is linked with ICMR database. So this has been approved and the guidelines have been put yesterday, and hopefully within 3 or 4 days they should be available in the market so that home testing can be started rapidly by people. আসুন এবার একবার দেখে নেওয়া যাক কিভাবে কাজ করবে এই সেলফ টেস্টিং কোভিড কিট। দেখব गूगल प्ले से या ऐप स्टोर से आप ये डाउनलोड कर सकते हैं। एक बार आपने ये किया तो आप टेस्ट के लिए तैयार है। हाथ धोकर एक सैनिटाइज्ड प्लेटफॉर्म पर ये किट्स के कंटेंट आपको रखने हैं। इसमें सबसे पहले है ये बफर ट्यूब, आपको इस बफर ट्यूब को निकालना है और 2-3 बार टैप करना है ताकि बफर एक जगह नीचे जमा हो जाए। सर ये बफर ट्यूब में क्या है एग्जैक्टली, हम जानना चाहेंगे। बफर ट्यूब में जो एंटी बॉडीज होती है उसके द्वारा आपको पता चलता है आपका सैंपल इसमें डालने के बाद कि ये टेस्ट पॉजिटिव है या नेगेटिव है। okay. इसके बाद आपको ये बफर ट्यूब का स्क्रू खोलना है जी। अच्छा, ये बफर ट्यूब में हम डालकर टेस्ट करते हैं जी। बिल्कुल, इसके आगे जी। एक बार आपने ये खोल दिया, उसके बाद ये नेजल स्वॉब है जी। इसके निचले हिस्से को आपको सिर्फ इधर ब्रेकेज देना है और ये स्वॉब आपको बाहर निकालना है। व्यक्ति की आपको टेस्ट करनी है, 2 से 4 सेंटीमीटर मात्र आपको इसको उनके नाक में इसे डालना है और 5 बार दोनों नॉस्ट्रिल्स में डालकर इसको हिलाना है इस तरीके से। कई बार हम टेस्ट सेंटर पर जाते हैं आरटीपीएसआर टेस्ट करने के लिए, तो इसी तरीके से वो टेस्ट की जाती है। हम इसमें नेसोफेरिंजियल पीछे तक जाता है, ये आपको सिर्फ 2 से 4 सेंटीमीटर इसे पीछे तक आपको नहीं डालना है जी सर। ओके। एक बार आपने सैंपल ले लिया तो आपको इसे इस बफर ट्यूब में डाल के इसे नीचे दबाकर इसे आपको 10 बार रोल करना है। ओके। इसके अंदर डाल के हमें रोल करना है जिससे वो मिक्स हो जाए अंदर जी। एक बार आपने कर लिया, यह एक ब्रेकेज पॉइंट होगा जहां आप ये स्वॉब को तोड़ सकते हैं ताकि कंटेमिनेशन का कोई खतरा ना रहे। ये सैंपल इसी के अंदर रहता है, फिर ये जो ड्रॉपर दिया है उसे आपको टाइटली सील करना है और ये कैसेट पे 2 ड्रॉप इस कैसेट पे आप इस जो हमने सैंप निकाला है उसके 2 ड्रॉप आपने इस पे कैसेट पे डाले हैं जी। हम जान सकेंगे ये पॉजिटिव है या नेगेटिव। 2 ड्रॉप डालते ही आपका ये काम स्टार्ट हो जाता है। इस कैसेट में पहले सी लाइन है और बाद में टी लाइन है। सी लाइन एक बार आती है इसका मतलब आपका टेस्ट ठीक परफॉर्म हुआ है जी। उसके बाद अगर टी लाइन आती है इसका मतलब आप पॉजिटिव है, और अगर 15 मिनट तक टी लाइन नहीं आती, जो कि हमारे ऐप में अलार्म है 15 मिनट बाद वो बच जाएगा, अगर 15 मिनट के बाद सिर्फ सी लाइन रहती है और टी नहीं आती इसका मतलब आप नेगेटिव हो, और 20 मिनट के बाद के जो भी रिजल्ट्स है वो वैलिड नहीं है, वो आपने कंसिडर नहीं करने हैं। मतलब हमें कितने देर लगेगी ये टेस्ट की रिपोर्ट जानने के लिए? पॉजिटिव टेस्ट 5 से 7 मिनट में उसके रिजल्ट्स आ जाते हैं, नेगेटिव के लिए 15 मिनट तक आपको रुकना पड़ता है। এই সেলফ টেস্টিং কোভিড কিট নিয়ে চিকিৎসক কুনাল সরকার কি বললেন দেখুন। আমাদের এই দুদিনে তো আমরা একটা সুখবরের জন্য কান পেতে আছি, সুতরাং যদি সত্যি প্রথমত টেস্ট আর গুণগত মান ভালো হয়, মোটামুটি অ্যাকসেপ্টেবল হয় এবং সেটা যদি বেশিরভাগ মানুষ নিজে করে নিতে পারেন, তার থেকে ভালো খবর আর কিছু নেই তো। কিন্তু একটু আমরা কি বলবো, একটু আমরা ঢুক গিলে বলি
যে আমরা গত এক বছরে অন্তত 20-25টা এরকম অভিনব টেস্টের কথা শুনেছি, যার একটাকেও আমরা এখনো স্বচক্ষে কাজ করতে দেখিনি। সুতরাং আশা করবো এটা যেন সফল হয়। আর তারও আগে টেস্টিং নিয়ে যেটা বারবার রোজ রোজ বলতে বলতে গলা ব্যথা হয়ে গেল, যে আমাদের সরকার আরটিপিসিআর এবং কার্টেজ বেসড টেস্ট গুলোকে সমস্ত ল্যাবের জন্য ওপেন করুক, না হলে টেস্টিং এর অবস্থা ভালো নয়। ভ্যাকসিন নিয়ে ফের প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর, সরকারি কর্মীদের ভ্যাকসিন নিয়ে চিঠি মুখ্যমন্ত্রীর, কেন্দ্র রাজ্য সরকারি কর্মীদের জন্য চায় 20 লক্ষ ডোজ, অবিলম্বে সরকারি কর্মীদের টিকাকরণ করতে হবে, রেল বিমানবন্দর ব্যাংক ডাকঘর কর্মীদের অবিলম্বে দিতে হবে টিকা, করোনার ভ্যাকসিন নিয়ে মোদীকে চিঠি মমতার। আমাকে ভ্যাকসিন দিলে 3 মাসের মধ্যে সবাইকে দিয়ে দেব, ভ্যাকসিন নেই বলে বারবার 2টি ডোজের মধ্যে সময়সীমা পাল্টানো হচ্ছে, অভিযোগ মমতার। 3 কোটি ভ্যাকসিন চেয়েছিলাম, কমিয়ে দিচ্ছে কেন্দ্র, কেন বাজারে নেই রেমডেসিভির, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। এ মাসে আমাদের 24 লক্ষ ভ্যাকসিন পাওয়ার কথা ছিল, 13 লক্ষ আমরা পাইনি। অক্সিজেন দিচ্ছে না, রেমডেসিভির যে ওষুধটা সবচেয়ে ইম্পর্টেন্ট করোনার জন্য, সে ওষুধটা মার্কেটে পাওয়া যাচ্ছে না, কে জবাব দেবে? প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন মুখ লুকিয়ে, জবাবটা কে দেবেন? সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে এগুলো সমস্তটা, না কেন্দ্র না রাজ্যকে কোনো রকম পয়সা দিয়ে হেল্প করছেন। এমনকি আমরা বারবার বলেছিলাম সারা ভারতবর্ষের 140 কোটি লোকের জন্য 30,000 কোটি টাকা স্যাংশন করলে ইউনিভার্সালি সকলে ভ্যাকসিনটা পেয়ে যায়, সেটাও দিলেন না। বড় বড় বিল্ডিং বানাচ্ছেন, স্ট্যাচু বানাচ্ছেন নিজেদের, এটা ওটা ভাঙছে, এটা ওটা করছে, সেসবগুলো করে যাচ্ছেন, আর আজকে মানুষ মরে যাচ্ছে, 18 বছরের ছেলের মেয়েরা মরে যাচ্ছে। ভ্যাকসিন নিয়ে বিভিন্ন রাজ্যের ক্ষোভের মুখে নতুন রোডম্যাপ কেন্দ্রের, এখন থেকে 15 দিন আগেই রাজ্যগুলিকে টিকার জোগান নিয়ে তথ্য দেবে স্বাস্থ্যমন্ত্রক, মুখ্যমন্ত্রী এবং জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বললেন প্রধানমন্ত্রী। টিকাকরণ কি রণনীতি মে ভি হর স্তর পর রাজ্য আর অনেক স্টেক হোল্ডার সে মিলনে বালে সুঝাও কো শামিল করকে আগে বড়ায়া যা রহা হিসি ক্রম মে स्वास्थ्य मंत्रालय की तरफ से 15 दिन के टीकों की उपलब्धता की जानकारी राज्यों को दी जा रही है। वैक्सीन सप्लाई टाइमलाइन की स्पष्टता होने से टीकाकरण से जुड़े मैनेजमेंट में आप सभी को और आसानी होने वाली है। मुझे विश्वास है कि हर जिले और वैक्सीनेशन सेंटर के स्तर पर सप्लाई और सुदृढ़ होगी, इससे टीकाकरण से जुड़ी अनिश्चितताओं को दूर करने में, पूरी प्रक्रिया को स्ट्रीमलाइन करने में बहुत मदद मिलेगी। वैक्सीनेशन का जो प्लान है, जो कैलेंडर है, उनको हम नियमित रूप से अलग अलग मीडिया प्लेटफॉर्म पर अधिक से अधिक साझा करेंगे तो लोगों को कम से कम परेशानी होगी। কার্যত লকডাউনের পঞ্চম দিনেও রাজ্যের একাধিক জায়গায় বিধি ভঙ্গের ছবি, নির্দিষ্ট সময় পরেও খোলা রাখায় পশ্চিম মেদিনীপুরের বেলদায় একাধিক দোকান বন্ধ করে দিল পুলিশ, নিয়ম ভেঙে রিক্সা নিয়ে বেরোনোয় সল্টলেকে চালকদের ওঠবোস করায় পুলিশ, বিধি ভঙ্গের অভিযোগে বারাসাতে আটক 4। বাইরে থেকে ঝাঁপ ফেলে ভিতরে ভিতরে চলছিল সেলুন, পুলিশ পাল্লা টেনে খুলতেই কাঁচো মাচো অবস্থা নাপিতের। পশ্চিম মেদিনীপুরের বেলদার খাকুরদা বাজারের এই সেলুন শুধু নয়, বাজারের অন্যত্র দেখা গিয়েছে নিয়ম ভাঙার ছবি। পুলিশ দেখে তড়িঘড়ি শাটার কিছুটা নামিয়ে দোকানের মধ্যে ছিলেন এক ব্যবসায়ী, পুলিশ শাটার পুরো নামাতে গেলে ধরা পড়ে যান দোকানদার। করোনার সংক্রমণের শৃঙ্খল ভাঙতে কার্যত লকডাউন চলছে রাজ্যে, পঞ্চম দিনেও রাজ্যের একাধিক জায়গায় নিয়মের তোয়াক্কা না করে খোলা থাকলো বাজার, বিধি কার্যকর করতে কড়া ব্যবস্থা নিল পুলিশ।
সবাই তো সমান নয়, হয়তো কেউ খুলে রেখেছে, খোলা তো উচিত না, তো পুলিশ তার ডিউটি অবশ্যই করা উচিত, এটাই ভালো। কার্যত লকডাউনের পঞ্চম দিনে শুনশান সল্টলেক করুণাময়ী, বেলার দিকে রিক্সা নিয়ে বেরিয়েছিলেন কয়েকজন, নিয়ম ভাঙায় পুলিশের ধমকের মুখে পড়েন তারা। বিধিভঙ্গের অভিযোগে সিজিও কমপ্লেক্সের কাছে রিক্সা চালকদের কান ধরে উঠবস করানো হয়। অন্যদিকে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে এদিন বারাসাত থানার সামনেই চলছিল টোটো। বারাসাত স্টেশন লাগোয়া বাজারে নির্দিষ্ট সময়ের পরও খোলা ছিল দোকান, পরে পুলিশ ব্যবস্থা নেয়, চারজনকে আটক করা হয়। অমিত জানা, রঞ্জিত সাউ ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ। করোনা আক্রান্ত বুদ্ধদেব ভট্টাচার্যের অবস্থা স্থিতিশীল, বাড়িতে থেকে চিকিৎসা চলবে বুদ্ধদেব ভট্টাচার্যর, চিকিৎসায় সাড়া দিচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্ত্রীও। আরও বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। সকলেই উদ্বেগে রয়েছেন ঝিলম, প্রাক্তন মুখ্যমন্ত্রী সস্ত্রীক করোনা আক্রান্ত হয়েছেন এবং সর্বশেষ যা খবর কিছুটা হলেও স্বস্তির। চিকিৎসকরা যেটা বলছেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রীর যে পরীক্ষা করা হয়েছে বিভিন্ন রিপোর্ট, তাতে তারা সন্তোষ প্রকাশ করেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তার চিকিৎসা বাড়িতেই চালানো হবে এবং ডক্টর ফুয়াদ হালিম মূলত দায়িত্ব নিয়েছেন। এবং যেটা চিকিৎসকরা জানাচ্ছেন যে তার যে বাইপ্যাপ দেওয়া হয় সিওপিডির কারণে, সেই বাইপ্যাপ সাপোর্টেই তার মোটামুটি পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে, ওরালি মেডিকেশন চলছে এবং চিকিৎসকদের পরামর্শে তিনি চিকিৎসায় সাড়াও দিচ্ছেন। একই সঙ্গে উডল্যান্ডস হাসপাতালে ভর্তি আছেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য, তার শারীরিক অবস্থাও আজ সকালের থেকে অনেকটাই ভালো এবং চিকিৎসকরা বলছেন যে তারা এই মুহূর্তে বারবার যেটা পর্যালোচনা করে সিদ্ধান্তে পৌঁছেছেন যে তার শারীরিক অবস্থা যেদিকে এগোচ্ছে এরকম ভাবে যদি উন্নতি হতে থাকে আগামী কয়েকদিনের মধ্যে তাকে হাসপাতাল থেকে বাড়িতে রেখে যে পরবর্তী চিকিৎসা সেইগুলো চালানো যেতে পারে, তবে আগামীকাল তারা এই নিয়ে সিদ্ধান্ত নেবে। তখন দুজনেরই শারীরিক অবস্থা মোটের ওপর ইতিবাচক এবং চিকিৎসায় সাড়া দিচ্ছেন। শুভদীপ, ধন্যবাদ জিলাম।